আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি এনেবল করে দেবেন। আপনারা হয়তো টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আপনি কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আপনার যে কোনো স্মার্টফোন দিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট লক দিতে পারবেন। সেজন্য আপনার প্রয়োজন হবে আইস আনলক। সেই জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে আইস আনলক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ক্লিক করবেন। আপনি জাস্ট আইস লিখলে এখানে আনলক আইকন ফিঙ্গারপ্রিন্ট রিয়েল চলে আসবে। এখান থেকে আপনি ইনস্টল দেবেন। সবাই ইনস্টল করা আছে, আমি ওপেন দিচ্ছি। ওপেন হওয়ার পর এখানে আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে লেটস গো তে ক্লিক করবেন। সো কন্টিনিউয়াস ক্লিক করবেন। এখানে আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট আপনার না কাজ করে, যেই পিনটা আপনার দিলে সুবিধা হবে, মানে আপনার যদি ধরেন আপনার ফিঙ্গারপ্রিন্টে কাজ করছেন, আপনার মোবাইলটা খুলতে হবে, সেজন্য আপনার একটা পিন কোড দিবেন, যেটা আপনি দিলে আপনার ফোনটি খুলবে। সো আমি এখানে একটা দিচ্ছি। সো এখানে আপনাকে এটা কমপ্লিট করে এখানে ভরাট করতে হবে এবং কন্টিনিউয়াস টু ক্লিক করুন। এখানে আপনার কোন হাতের ইউজ করতে যাচ্ছেন সেটা ক্লিক করবেন। সো আমি রাইট হাতে ক্লিক করব। এখানে আপনাকে আপনার আঙুলটা ধরতে হবে। সো আপনার 7বার করতে হবে। সেখানে আমার 5টা হয়ে গেছে, আর 2টা করলে হবে। লোডিং হচ্ছে। এটা শেষ ফিঙ্গারপ্রিন্ট। সো এভাবে আপনার ফিঙ্গারপ্রিন্ট ইউজ করবেন। এখানে আপনি বেরিয়ে যাবেন। এখন আপনার ফোনটি ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে। আপনি এখন আপনার ফোনটি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে পারবেন। এতে আপনার ফোনটি আনলক করতে পারবে না। সো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।